এখানে মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু হ্যান্ড ফিডিং বাচ্চা রয়েছে। নিজেরা খেতে পারে, হ্যাঁ নিজেরা খেতে পারে, সবাই উঠতে পারে। কতদিন বয়স আছে এদের? সানকুনোর হচ্ছে 50 দিন, সানকোনোর 50 দিন। হ্যাঁ, পাইনাপেল যেটা কোনোর যেটা এগুলো হচ্ছে 2 মাস, 2-3 মাস। কোনো গ্রিন চিক কোনো এগুলো 2 মাস। আর হচ্ছে এটা হচ্ছে 4 মাস 5 মাস, 4 থেকে 5 মাস বয়স। সবগুলো টিম করে না? হ্যাঁ, সবগুলো টিম সাইজ, কেউ কামড়াবে না। দেখতে পাচ্ছি উঠতে পারে তো, এই জন্য ধরতে হচ্ছে। উঠতে পারে না? আচ্ছা ঠিক আছে, খাঁচায় বন্ধ করে দিন। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখন নিজে সম্পূর্ণ খেতে পারে। হ্যাঁ, সবাই খেতে পারে, কিন্তু আমি একবার হ্যান্ড ফিড করাই। তারপরে একটু হ্যান্ড ফিডিং। হ্যাঁ, আমি একবারকে করাই, একবেলা করা? হ্যাঁ করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, রেখে দেন উড়ে গেলে পরে উড়ে গেছিল আজকে ওই হ্যান্ড ফিড ছেড়ে দিন না, ঢুকাই তো। কেমন দাম চাচ্ছেন সানকুনো? চাচ্ছি 30,000 টাকা জোড়া। তো আপনার ইউটিউব থেকে কেউ যদি আসে বলে, হ্যাঁ, তার জন্য আপনার কিছু অনার করা যাবে। এই জোড়াটা 30,000 টাকা দাম চাচ্ছেন? হ্যাঁ, চাওয়া দাম। আচ্ছা, দুটো বয়স কি একই বয়স, সেম বয়স। আচ্ছা, আর বাকি? আর এটা হচ্ছে ইঞ্চি, এটা উঠতে পারে। হ্যাঁ, উঠতে পারে। আচ্ছা, হ্যাঁ, এটা একটু হ্যান্ডলিং করতে হয়, হালকা খায়। এটা হালকা খায়। এর বয়স ওদের হয়তো বা ধরেন 7টা ডিম দিছে, 7টা ডিমের লাস্ট ডিম এটা। আচ্ছা, হ্যাঁ, তার 14 দিন পরে এটা হয়েছে। আচ্ছা, এইরকম। কেমন দাম চাচ্ছেন? আমি এভারেজ 5,000 টাকা চাচ্ছি, তবে আপনার ইউটিউব থেকে যদি আসে বলে তাকে কিছু ওনার করবো। 5,000 টাকা দাম চাচ্ছেন। হ্যাঁ, যদি কেউ ফোন করে যোগাযোগ করার চেষ্টা করে সেক্ষেত্রে কিছু কমাতে হবে। এটা রেড ফ্যাক্টর। হ্যাঁ, এলবিনো রেড ফ্যাক্টর। হ্যাঁ, রেড মানে রেড আই। হ্যাঁ, রেড আই। উঠতে পারে, নিজেরা খেতে পারে। টেম করা আছে? হ্যাঁ, টেম সাইজ কামড়াবে। এমনি কি ফ্লাইং টেম করা আছে কি? হ্যাঁ হ্যাঁ, ডাক দিলে হাতে আসে এরকম না, এই ধরনের না, কিন্তু এমনি খাবার নিয়ে আসে, ডাক দিলে আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা? 6,000 টাকা চাচ্ছি। 6,000 টাকা দাম চাচ্ছেন? হ্যাঁ। আচ্ছা, খাঁচায় বন্দি করে দেন, উড়ে গেলে সমস্যা আছে। তো এই ছিল ভাইয়ের কাছে পাখির কালেকশন। ভাই, আপনার লোকেশন কোথায়? আমার লোকেশন মোহাম্মদপুর। আমার বেশ কিছু পাখি আছে। কোনো আছে প্রায় 17 পেয়ারের মতো। পাইনাপেল কোনো আছে প্রায় 20 পেয়ার। এলবিনো ছিল প্রায় 30 পেয়ার। এলবিনো অবশ্য আমি কমে দিচ্ছি, আমি বড় পাখির উপর যাচ্ছি এই কারণে। আচ্ছা আচ্ছা, রিংনেট আছে 75 পিস। আল্লাহ আপনাদের দোয়ায় একটা কলোনি করে 4,500 স্কোয়ার ফিটে একটা ইয়ে করছি। সব ব্লু কালার যেটা বলা হয়। আচ্ছা, হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা একটু বলুন। 016 50 13 6 তিনটা 0। হ্যাঁ, 000। রাইট। আচ্ছা, তো আপনার তো ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি যে কোনো জায়গায় আমি দিচ্ছি, অলরেডি যাচ্ছ। আমার পাখি অনেক ছিল, আরো আছে। আমরা ছোট একটু বড় হলে আমি পাখিগুলো সেল করি, ছোট পাখি সেল করি না। মানে ঢাকার বাইরে যাই তো বেশিরভাগ আমার পাখিটা। আর অনলাইনে আমি হাটে খুব কম আসি। আচ্ছা, এখানে সমস্যা নেই। তো এই ছিল ভাইয়ের কাছে ইব্রাহিম ভাই সবসময় দেখে। আপনার নামটা বলে দিন। আমার নাম শাহজাহান, মোহাম্মদপুরে। হ্যাঁ হ্যাঁ। আপনার খামার কি মোহাম্মদপুরে রয়েছে? আমার খামার ছোট পাখিগুলো মোহাম্মদপুরে। আচ্ছা, খানকোনো, রিংনেট এগুলো আমার হচ্ছে বগুড়াতে। বড় একটা খামার আছে, অনেকে দেখছে, জানে। লোক আছে ওখানে, 2 জন লোক আছে, তারা দেখশন করে। আচ্ছা ঠিক আছে, বেবি হলে আমি নিয়ে আসি, আমি সেল করি ঢাকা। অনেক ধন্যবাদ। ওকে ভাই, আসসালামু আলাইকুম।